চোখ বন্ধ করে একবার ভাবুন, আপনার সামনে দাঁড়িয়ে আছে কাল, অদৃশ্য, নীরব কিন্তু ভয়ঙ্কর। কাল মানে একটা অজানা দিন, একটা অজানা খবর, একটা অজানা শেষ। আমরা সবাই কালকে ভয় পাই। কেউ ভয় পায় ভবিষ্যৎ নিয়ে, কেউ ভয় পায় ব্যর্থতা নিয়ে, কেউ ভয় পায় মৃত্যু নিয়ে। কিন্তু আজ আমি আপনাকে একটি সত্য বলবো, কালকে জয় করার শক্তি আপনার মধ্যেই আছে। মানুষ কেন কালকে ভয় পায়? মানুষ কালকে ভয় পায় কারণ সে আজকে বাঁচে না। আমরা বলি, আগামীকাল থেকে বদলাবো, আগামীকাল ঠিক হয়ে যাবে, কাল একদিন সব ঠিক হবে। এই কালের আশায় আমরা আজকে হারিয়ে ফেলি। কিন্তু সত্যটা কঠিন, কাল কখনো কথা রাখে না। কাল শুধু আসে আর আজকে কেড়ে নিয়ে চলে যায়। কাল আসলে কি? কাল কোনো দিন নয়, কাল কোনো সময় নয়। কাল হলো মনের সৃষ্টি। যখন তুমি ভয় পাও তখন কাল বড় হয়, যখন তুমি চিন্তা করো তখন কাল শক্তিশালী হয়, কিন্তু যখন তুমি বিশ্বাস করো তখন কাল দুর্বল হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, মহাকালই একমাত্র যিনি কালকে নিয়ন্ত্রণ করেন। মহাদেব সময়ের বাইরে, তার কাছে না আছে কাল, না আছে আজ, না আছে আগামী। যে শিবের শরণে যায় সে আর কালকে ভয় পায় না, কারণ যার মাথার উপর মহাকালের হাত, তার উপর কালের কোনো অধিকার নেই। ভয় ভাঙার মুহূর্ত ৩ মিনিট। একটা কথা মনে রাখবেন, মৃত্যু মানুষকে কষ্ট দেয় না, মৃত্যু ভয় মানুষকে কষ্ট দেয়। আপনি কি জানেন, মৃত্যুর আগেই মানুষ হাজারবার মরে? চিন্তায়, ভয়ে, দুশ্চিন্তায়। যে প্রতিদিন ভয়ে বাঁচে সে জীবিত থেকেও মৃত, কিন্তু যে মৃত্যুকে মেনে নেয় সে সত্যিকারের জীবিত। কালকে জয় করার একটাই রাস্তা, তা হল বর্তমানে থাকা। এই মুহূর্তে আপনার শ্বাস চলছে, আপনার হৃদয় ধুকপুক করছে, আপনি জীবিত। এই মুহূর্তটাই সত্য। কাল মিথ্যে, গতকাল শেষ, কেবল এই মুহূর্তই বাস্তব। যে এই মুহূর্তে ঈশ্বরকে অনুভব করে, কাল তাকে স্পর্শ করতে পারে না। নামস্মরণ কাল জয়ের অস্ত্র। যে মুখে নাম আছে সে মুখে ভয় নেই। যখন তুমি বলো ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তখন তোমার ভিতরের অন্ধকার কেঁপে থাকে। নাম শুধু শব্দ নয়, নাম হলো শক্তি। নাম তোমাকে মনে করিয়ে দেয় তুমি একা নও। আজ যদি তোমার জীবন অন্ধকারে ভরা হয়, আজ যদি ভবিষ্যৎ অনিশ্চিত লাগে, আজ যদি কালকে ভয় লাগে, একটাই কথা মনে রেখো, ওম। যে নিজেকে মহাকালের হাতে তুলে দেয় তার জন্য কাল আর শত্রু থাকে না। আজ বাঁচো, আজ বিশ্বাস করো, আজ নাম নাও, কারণ যে আজকে জয় করে সে কালকে আপনা আপনি জয় করে। জয় মহাকাল।